কম ইনগ্রিডিয়েন্টে এমন মজার চিকেন কারি, তাও আবার 15 মিনিটে, বিশ্বাসই হয় না। So hey everyone, welcome to Salma Cooks, and today's video I'm going to show you স্পাইসি চিকেন কারি। তার জন্য প্রথমে আমরা একটা প্যান নিয়ে নিব এবং এতে তেল গরম করে নিব। এবার গরম হয়ে যাওয়া তেলে আমরা আমাদের চিকেনটাকে ঢেলে দেবো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এতে বেসিক স্পাইসেস অ্যাড করে তাতে মরিচ বাটা এবং লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। মশলাগুলোর রস স্মেল চলে গেলে এতে আমি পেঁয়াজ বেরেস্তা এবং আদা রসুন বাটা দিয়ে দিব এবং চিকেনগুলোকে মিডিয়াম আঁচে ভালো মতো রান্না করে নেব। যখন চিকেন গ্রেভিটা এমন ঠিক হয়ে আসবে তখন আমরা পরিমাণ মতো পানি দিয়ে এটাকে কিছুক্ষণ কুক করে নেব। এবার এভাবেই কিছুক্ষণ দমে রেখে দিলে আমাদের গরম গরম চিকেন কারি রেডি। Serve it with roti, rice, paratha, pulao, whatever you want. Do try this recipe at home and you'll must say worth it. If you like my recipes, so don't forget to subscribe my YouTube channel and follow me on Facebook and Instagram.